আপনি টেলিভিশন দেখতেছেন, হঠাৎ যদি টেলিভিশন দেখতে দেখতে আপনার টেলিভিশনের সাউন্ড অফ হয়ে যায় তাহলে কি করবেন? ধরুন আপনি টেলিভিশন দেখতেছেন, যে কোনো ভাবে রিমোট থেকে সাউন্ডটা অফ হয়ে গেছে, বা আপনার বাচ্চাটা রিমোটটা নিয়ে উল্টাপাল্টা টিপাটিপি করার কারণে সাউন্ডটা অফ হয়ে গেছে। এই যে দেখুন, আমার টেলিভিশনে কিন্তু অলরেডি সবকিছু ঠিক আছে, কিন্তু সাউন্ড নাই। তো এই ধরনের প্রবলেম হলে আমার এই ভিডিওটি দেখলে আশা করি আপনাদের সাউন্ডের সমস্যা থাকবে না। তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, এবং যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। তো এই ধরনের প্রবলেম যদি হয় তো সর্বপ্রথম আপনারা চলে যাবেন আপনাদের টিভির সেটিংসে। তো দেখুন, আপনাদের যে কোনো জায়গায় মাই অ্যাপে, হোম অ্যাপে, অল অ্যাপে যেখানেই থাকুক না কেন আপনারা আপনাদের টিভির সেটিংসে চলে আসবেন। তো সেটিংসে চলে আসার পর আপনারা কি করবেন, সাউন্ড, এই সাউন্ডে আসবেন। সাউন্ডে আসার পর আপনারা যে কাজটা করবেন, দেখুন সিস্টেম সাউন্ড এটা কিন্তু অফ করা আছে, তো এটা আপনারা অন করে দিবেন। এখন চলে আসবেন অডিও সেটিং, এই অডিও সেটিং এ চলে আসবেন। অডিও সেটিং আসার পরে দেখুন হাই ভয়েস, লো ভয়েস 0, অডিও ব্যালেন্স 0, সবকিছু কিন্তু এখানে 0 করা আছে। তো আপনারা কি করবেন, তো আপনারা 50-এ রাখবেন, সবকিছু আপনারা 50-এ রাখবেন। আমি আপনাদেরকে একটু দেখাই, এটা 50-এ রাখবেন। এটা 50-এ রাখবেন। তো দেখুন এই তিনটাই কিন্তু আমি 50 রেখেছি, তো আপনারা সবকিছু 50 রাখবেন। 50 রাখার পর আপনারা ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পরে দেখুন এখন আমি ইউটিউবটা প্লে করব। এই যে দেখুন আমার সাউন্ড কিন্তু 50-এ আছে, ঠিক আছে। এখন কিন্তু প্লে হবে। দেখুন আমি আর একটু বাড়ালাম। এই দেখুন বিজ্ঞাপনের যে সাউন্ড সেটা কিন্তু চলে এসেছে। তো বিহার সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।